হ্যালো নমস্কার আদাব, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড আ নিউ ভিডিও। আশা করি সবাই অনেক ভালো আছেন, আপনার পরিবার অনেক বেশি ভালো আছে। আজকের প্রোগ্রাম হচ্ছে জামালপুর যেতেছি। এখন বাজে রাত 9টা, 10টার দিকে ট্রেন আছে, সেই ট্রেন দিয়ে যাবো। এখন যেতেছি স্টেশনে। স্টেশন আমার থেকে বেশি দূর না, ওয়াকিং ডিস্টেন্স। স্টেশন চলে আসছি, আগে টিকিট কাটি, তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। ট্রেন দাঁড়ায় আছে, এটা সেটা কি না জানি না। কোনো সিট পাই নাই, তারপরে কাটতে হইলো। আমি আবার টিকিট ছাড়া ট্রেনে জার্নি করি না, আমি টিকিট ছাড়া ট্রেনে উঠি না। যখনই উঠি ট্রেনের কল টাইম ছিল 9:30টার দিকে, ট্রেনে এখন খোঁজ খবর নাই। এখন আবার কল টাইম দিতে 10টা 11তে। এখন যে কটার দিকে আয়ে তারা কোনো ঠিক নাই। এখন ট্রেনের অপেক্ষা করতেছি আর চা খাইতেছি। অনেক লেট করছে, ট্রেনে বসার জায়গা নাই, প্রচুর ভিড়, এই জন্য দাঁড়ায় আছে। মাত্র জামা পড়ে ছিলাম, এই ট্রেন করে আসছি, প্রায় 1 ঘন্টা লেট করতে ট্রেনটা। এখন যেমন দয়ামা মন্দিরের সামনে, এখানে হৃদয়ে দাঁড়া গেছে, জামালপুর আসছি আমার বাসা। দীপ, ভালো আছো তুমি? এটা কালকে অন্ধকার দেখা যাচ্ছে না, কালকে মন্দিরে যাবো। মামার বাসা, মামার বাসা। হ্যাঁ দেরি তুমি করে না আইতে, ট্রেন দিয়ে লেট করে। তা সত্য, কথা সত্য। আচ্ছা তোরা যে আমার তুই আসলে বই পড়তো, আমি কিন্তু খেলতাম না। সকাল বাজে 6টা, তাও কারো চোখে ঘুম নাই। কি শুরু করলি তোরা রে? তোর কি ঘুমে পারতি না? বিকাল ছাদের পরিবেশটা ভালোই, হালকা কুয়াশা পড়তেছে এখন। ছয় রাতে বেশি বাইরে লিগা, তোর বাইরে সময় না। তুই উঠবি তুই, তোর কি এক এই যে চ্যাট করা থাকি কোনো কাম নাই? হ্যাঁ অনুরাধার জন্য মগ্ন, এবারে 1 ঘন্টা ধরে মামা উঠ। আমি তো রেডি, শুনুনি এটা হাইজে দাও। ঠেনঠেনি আরাম তো বৃষ্টি করতে পাগল হয়ে যাচ্ছে। বৃষ্টি আর নামে না, তাহলে মেঘ ঘনিয়ে যায়, বৃষ্টি নামে না। আরো কিছু আছে না, একটাই ফাইনাল। আগে যেটা মিটিং করলাম এটাই ফাইনাল। আমারে রেডি কই যা, তুই এনে ফোন আলাপ শুরু করছস? হ্যাঁ তুই মামা উঠবি মামা ভিডিও কল। মামা তোমার দিয়ে হইব, তুমি কি করে পারবে মামা? দুইটা এক লগে চালা গেছো মামা, তোমার দিয়ে সম্ভব? তা দুটো এক লগে কনফারেন্স নিছো, দুইটা প্রেম করলে এই অবস্থাই হয়। মামার যে অবস্থা হয়েছে না, তুমি কোনো পেনেই নাই, দেখলামই তো। অনেক কষ্ট করার পরে আবার বাইক করতেছি, এই জিনিসটা সুন্দর হয়েছে। তো পিপল, এখন যেতেছি মন্দিরে। আগে মন্দিরে ঘুরে, মন্দির 8টার দিকে বন্ধ হয়ে যায়। মন্দির থেকে বের হয়ে তারপরে দেখি কই যাওয়া যায়। মাম্মু এদিকে মন্দির থেকে কই যাই পরে? মন্দির থেকে যাবো হলো আমরা তোমার আশিক মাহমুদ কলেজ। আশিক মাহমুদ কত লোক চলো?
এই যে তোমরা শিয়াল মেরে বিকালে বাড়িলা, এটা কি ঠিক? হ্যাঁ, রাইড করে কই করবো কও? মন্দির আমরা এখন আছি দয়ামের মন্দিরে। এই মন্দির তৈরি করতে যারা সহায়তা করছে তাদের বিবরণ দেওয়া আছে এদিকে। Keep that hope, 'cause it's hope that dies the last. To never give up. দয়ামের মাতা দর্শন করে দিলাম মাত্র। মন্দির দর্শন করে মাত্র বের হয়ে যাচ্ছে। ওরা কই গেল? কোন দিকে গেল? আমার পেয়ে গেছে গা। লবণ দিলে আর পারলাম না। এই দিকে আছে কিনা? এদিকে আসছে। আরেকটা মন্দির আছে, কীর্তন হয়, পাঠ পড়ানো হয়। মন্দির থেকে ফাইনালি বের হচ্ছে, খুব ভালো লাগলো মন্দিরটা। লেটস গো। এটা কি মসজিদ? মডেল মসজিদ। বিস্কুট লোক কবে হবে? আমাদের ইচ্ছে ছিল সকালবেলা এই শহরটা ঘুরে দেখার জন্য, কিন্তু আমরা এই থেকে জমিদার সূর্য বংশের লোকজন, সূর্য যে মধ্যে মাথার উপরে না ওঠে ওই মনে ঘুম ভাঙে না, সমস্যা এই জায়গায়। সকালবেলা শহরটা ঘুরে দেখাতে পারলে ভালো হইতো। রাত্রে কেমন ফুটেজ আসতেছে বা কেমন ভিউ আসতেছে সেটা আসলে আমার দৃষ্টিতে দেখবেন আমাদেরকে। দেখাবো একটা নাম্বার হবে দিনের বেলা, সবাইকে নিয়ে দেখানো হবে। কি কোথায় গেছিস না? কোথায় গেছিস? কোথায় গেছিস না? মরে কেন? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, আমার তুমি বলো। আশীর্বাদ করো, সাপোর্ট করো, গাড়ি যাবো হবে একদিন। কালকে নিয়ে করছো হোক, আমরা সবাইকে নষ্ট। তুই বল। যে জায়গায় আসছিলাম জায়গাটা ভালো ছিল, কিন্তু এখানে দিনে আসলে ভালো হইতো, সন্ধ্যার দিকে ভালো শুট নেওয়া যেত। এখন তো অন্ধকার, কিছু দেখাও যায় না, কি দেখাবো? সেই জন্য বেরিয়ে পড়তেছি এখান থেকে। মামা তুমি জায়গাটা ভালো আনছিলা, কিন্তু ওই এটা সন্ধ্যার দিক দিয়ে আইলে সুন্দর হইতো, সুন্দর একটা প্লেস ছিল। কপালে নাই, কিছু করার নাই, যা হয় ভালোর জন্য হয়। তাই এখন যেতেছি নেক্সট লোকেশনে, দেখি ওইদিকের পরিবেশটা কিরকম। আশা করি ভালো হবে, দেখাচ্ছে সেখানে যায়। গাইস এখন আসছি পাইলিং এ, এদিকে একটা সুন্দর মনোরম পরিবেশ আছে, ফুচকার দোকানের অভাব নাই এদিকে, কিন্তু আমরা একটু বসবো না। দুপুরে খাবারই খেয়েছি 5টার দিকে, খাওয়ার মতো এখন এনার্জি নাই। এদিকে সবাই ফ্যামিলি না ঘুরতে আসে,
কি মামা ভালো হয়েছিস না কি ভালো আর নিয়ে যেতে গা হৃদয় তোর আমি ভালো মনে করতাম আস্তে কর সবাই আস্তে কর পান খাওয়ার কোনো ইচ্ছা ছিল না কিন্তু পানটা দেখে ভালো লাগলো সেজন্য নিয়ে নিচ্ছে একটা পান সম্মানিত বিদ্যুৎ গ্রাহকগণের অবগতির জন্য জানানো যাইতেছে প্রক্রিয়াধারী বিদ্যুৎ গ্রাহকদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন কার্যক্রম চলমান রয়েছে। পান খাওয়া মিষ্টি খাইলে এছাড়াও চলমান বিদ্যুৎ সংকট মোকাবেলায় অবৈধ বিদ্যুৎ অযথা বেশি বিদ্যুৎ ব্যবহার ভালো হয়েছে ভাই আমি একটু ভাই তুই ভাই না আমার ভাই ভাই না আমার ছবি আঁকে এক মনে আরেকজনে বসে বসে রং মাখে ভালো প্লেস পায় সবাই এখন ছবি তোলার মধ্যে ব্যস্ত এই যে ফটোশুট চলছে এদিকেও চলছে ঘুরতে ঘুরতে আমাদের বাসায় এসে পড়ছি বাসায় ফ্রেশ হই তারপরে এবার আরেক কাশো বসবে খেলা হবে প্রচুর মনোযোগ সবার খেলার দিকে এখন বাজে রাত 3:30 মাত্র খেলাধুলা করে ঘুমানোর প্রিপারেশন নিতেছি আজকে ভিডিওটা এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ স্টে সেফ স্টে কানেক্টেড বাই